মানুষকে নিয়ে মজা করতে গিয়ে প্রায় সময় আমরা তাকে ছাগলের সাথে তুলনা করি, ছাগলছানার সাথে জড়িয়ে নানা রকম তির্যক মন্তব্যও করি। এসব মন্তব্যের উদ্দেশ্য থাকে একটাই, তার নির্বুদ্ধিতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া, তার বুদ্ধির দৌড়ে সীমাবদ্ধতা নির্দেশ করা। ক্ষেত্রবিশেষে তাকে যে হেয় প্রতিপন্নও করা হয় এসবের মাধ্যমে তা তো না বললেও চলে। অথচ আপনি জেনে অবাক হবেন, দ্য ওয়ার টু এন্ড অল ওয়ার্স খ্যাত প্রথম বিশ্বযুদ্ধে একটি ছাগল অংশ নিয়েছিল। এই তথ্য শুনে যদি আপনার চোখ বড় বড় হয়ে যায়, তাহলে আরও বলতে হবে যে সে কেবল নামে মাত্র অংশ নিয়েছিল এমন না, বরং সত্যি সত্যি অংশ নিয়ে বীরত্বের নানা দৃষ্টান্ত স্থাপন করেছিল, যার স্বীকৃতি হিসেবে পরবর্তীতে তার কপালে জোটে বিভিন্ন সম্মাননা। এই ভিডিওতে আমরা যুদ্ধে যাওয়া সেই ছাগলের বীরত্বের কাহিনী শোনাবো আপনাদের। মূল ভিডিওতে যাবার আগে বলে রাখি, ইতিহাসের বিভিন্ন সাম্রাজ্য, গোয়েন্দাগিরি, যুদ্ধ বিগ্রহ ও অদ্ভুত সব ইতিহাসের গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসছি প্রতিনিয়তই। যাই হোক, মূল আলাপে ফেরত আসা যাক। বীর এই ছাগলের ইতিহাস জানতে আমাদের চলে যেতে হবে প্রথম বিশ্বযুদ্ধের উত্তাল দিনগুলোতে। প্রায় 4.25 বছর ধরে চলা এই যুদ্ধে উভয় পক্ষ মিলিয়ে আনুমানিক 4 কোটি মানুষ হতাহত হয়। 1914 সালের জুলাই মাসে শুরু হওয়া এই যুদ্ধে অংশ নিতে ট্রেনে চেপে যাচ্ছিল কানাডার 5th ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের কয়েকজন সেনা সদস্য। পথে এক জায়গায় ট্রেন থামলে একটু হাত পা নাড়াতে ট্রেন থেকে নামে তারা। এমন সময় তাদের চোখ যায় এক ছাগলের দিকে। ঘন সাদা পশম আর বড় বড় শিংয়ের সেই ছাগলকে প্রথম দেখাতেই মনে ধরে যায় তাদের, তবে খাবার জন্য না, বরং সঙ্গী হিসেবে পাবার জন্য। তাই তো ছাগলের মালিকের কাছে গেল তারা। ডেইজি নামের সেই নারী যখন তাদের আবদারের কথা শুনলেন, তখন আর মানা করলেন না। সেনা সদস্যরা মহা খুশি হয়ে তাদের সাথে ছাগলটা নিয়ে গেলেন। এ কাজ যে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে করেছিলেন সেটা তো না বললেও চলে। লুকিয়ে লুকিয়ে তারা ছাগলকে নিয়ে গেলেন কানাডার অন্টারিও প্রদেশে। পথিমধ্যে ছাগলের সুন্দর এক নামও দিয়ে দেয় তারা, সার্জেন্ট বিল। সেদিন সেই সেনা সদস্যরা হয়তো এত কিছু ভেবে এই নাম দেয়নি, কিন্তু ইতিহাসে এই ছাগলটি এই নামেই অমর হয়ে আছে। সার্জেন্ট বিলও হয়তো বুঝে গিয়েছিল যে সে আর স্বাভাবিক দুনিয়াতে নেই, মানুষগুলো আর মানুষ নেই, হয়ে গেছে পশুর সমতুল্য। তাই তো যুদ্ধের পরিবর্তিত পরিস্থিতির সাথে সে নিজেও নিজেকে বদলে নেয়। প্রতিপক্ষ কোনো শেল নিক্ষেপ করলে উচ্চ শ্রবণ শক্তির কারণে আগেই বুঝে যেত সার্জেন্ট বিল। কানাডিয়ান সেনাদের সাথে ফ্রান্সের উত্তরাঞ্চলে থাকাকালে প্রায়ই সে সেনাদের প্রতিপক্ষের ছোড়া শেল সম্পর্কে সতর্ক করেছে, যার ফলে নিরাপদ আশ্রয়ে গিয়ে প্রাণ রক্ষা করতে পেরেছিল সেনারা। একবার তো বিল ধাক্কা দিয়ে 3 সেনাকে ট্রেঞ্চে সরাবার ঠিক কয়েক মুহূর্ত পর সেখানে একটি শেল এসে আঘাত হানে। এ যেন কানের পাশ দিয়ে গুলি ছুটে যাবার মতো দশা। শুধু যে প্রতিপক্ষের ছোড়া শেলের ব্যাপারে বিল সতর্ক করত তা না, বরং সে ছিল একজন দক্ষ পাহারাদারও। বন্দীদের দেখভালের জন্য তাকে মাঝে মাঝে দায়িত্ব দেয়া হতো। যুদ্ধক্ষেত্রে সাহসিকতার পরিচয় দেয়া বিল বেশ কয়েকবার আহতও হয়েছে গ্যাস হামলার শিকারও, কিন্তু তারপরও দমে যায়নি সে, বরং প্রতিবার সুস্থ হয়ে ফেরত এসেছে যুদ্ধক্ষেত্রে। নিজের প্রাণ বিপন্ন করে যুদ্ধক্ষেত্রে এভাবে সেবাদান ও সাহসিকতা প্রদর্শনের জন্য স্বীকৃতিও জুটেছে সার্জেন্ট বিলের কপালে। মোট 3টি পদক পেয়েছে সে, যার মাঝে আছে 1914 স্টার মেডেল, জেনারেল সার্ভিস মেডেল এবং ভিক্টোরি মেডেল। যুদ্ধের পর অবশ্য আর সেনাবাহিনীতে থাকার সৌভাগ্য হয়নি সার্জেন্ট বিলের। তাকে রেখে আসা হয় তার আগের মালিক অর্থাৎ ডেইজি নামের সেই নারীর কাছেই। জীবনের বাকি দিনগুলো সে কানাডার ম্যানিটোবা প্রদেশের রাজধানী উইনিপেগে কাটিয়ে দেয়। মৃত্যুর পর সংরক্ষণ করা হয়েছে সার্জেন্ট বিলের মৃতদেহ, যা আপনি দেখতে পাবেন কানাডার সাসকাচুয়ান প্রদেশের ব্রডভিউ হিস্টোরিক্যাল মিউজিয়ামে গেলেই। সেখানে বিলের পাশে রাখা একটি বাটনে চাপ দিলেই তার বীরত্বপূর্ণ ইতিহাস শোনানোর ব্যবস্থা রয়েছে। সার্জেন্ট বিলকে নিয়ে লেখা হয়েছে শিশুতোষ ইতিহাস গ্রন্থ, নাম সার্জেন্ট বিলি, দ্য ট্রু স্টোরি অব দ্য গোট হু ওয়েন্ট টু ওয়ার। তৈরি হয়েছে রোমান্টিক কমেডি ঘরানার শর্ট ফিল্মও। আচ্ছা, আপনি কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুঃসাহসী বার্তাবাহক কমান্ডোর নাম শুনেছেন? ছোট্ট এই কবুতর জীবন বাজি রেখে যুদ্ধে তার বীরত্বপূর্ণ অবদানের জন্য ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। এই সম্পর্কে বিস্তারিত জানতে দেখুন আমাদের ভিডিও কমান্ডো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুঃসাহসী বার্তাবাহক। ভিডিওর লিংক দেয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশনেই। সার্জেন্ট বিলের গল্প শেষ করে বিদায় নিচ্ছি এখানেই। নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ শীঘ্রই।
সেই পর্যন্ত আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবার আমন্ত্রণ রইল। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই। ধন্যবাদ।